বহুদিন পর আমাদের বাড়ি এসেছেন আমার একজন জেঠু। আসতেই তো মা চা তার সঙ্গে নানা রকমের ভাজাভুজি সাজিয়ে খেতে দিল, কিন্তু সে কিছুতেই হাত দিল না, শুধু চাটুকু খেয়েই বলল যে আমি এগুলো কিছুই খাবো না, অ্যাসিডিটির সমস্যা, তাই ভাজা পোড়া খাই না। আমি বললাম বসো, আমি তোমাকে কিছু বানিয়ে দিচ্ছি। বলে এই রেসিপিটা ট্রাই করলাম। এর জন্য নিয়ে নিয়েছি ছোটো ছোটো করে কাটা বোনলেস চিকেন, নিয়েছি কয়েক কোয়া রসুন, আর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, একটুখানি চিলি ফ্লেক্স, অল্প একটু নুন অ্যাড করেছি, আর নিয়ে নিয়েছি একটুখানি লেবুর রস আর আদার পেস্ট। সমস্তটা ভালো করে মিক্সিতে দিয়ে পেস্ট করে নিয়েছি। তারপরে ওর ভিতরে অ্যাড করেছি একটুখানি কর্নফ্লাওয়ার, দিয়ে ভালো করে ময়দার মতন ডো বানিয়ে ওর থেকে ছোটো ছোটো করে বল বানিয়ে নিয়েছি। সেটাকে ফুটন্ত গরম জলের ভিতরে একটুখানি তেল অ্যাড করে 7 থেকে 8 মিনিটের মতন বয়েল করে নিয়েছি। চিকেনগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেলেই কড়াইতে দিয়ে দিয়েছি অল্প একটুখানি বাটার, দিয়ে বেশ একটু হালকা বাদামি করে ভেজে নিয়েছি। ব্যাস রেডি হয়ে গেল আমাদের চিকেন বল। চাইলে এটাকে চিলি চিকেনের মতন গ্রেভি করে তাতে ইউজ করতে পারো, আবার চাইলে নর্মাল কেচাপের সঙ্গে